হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। আমি কৌশিক, আপনাদের হোস্ট। তো আজকের ভিডিওতে কথা বলবো অ্যাটমবার্গ ফ্যান। তো অ্যাটমবার্গ ফ্যানের যে সমস্ত স্পেসিফিকেশান, সমস্ত ফিচার্স, সেগুলো কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। অ্যাটমবার্গ ফ্যানটা কিন্তু 28 ওয়াটের, খুব কম ওয়াটের একটা ফ্যান, যেটা খুব কম পাওয়ার কনজিউম করে। এবং এর দেখুন, এই যে হচ্ছে তার রিমোটের প্রত্যেকটা বাটনের ফাংশানস, ফ্যানের সমস্ত স্পেসিফিকেশানস, এটাই আজকে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে, ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন এবার সমস্ত স্পেসিফিকেশানগুলো দেখে নিই। তো আপনাদেরকে জানিয়ে রাখি, এই অ্যাটমবার্গের এই যে ফ্যানটা, এটা কিন্তু বিএলডিসি ফ্যান। তো বিএলডিসির ফুল ফর্ম হচ্ছে ব্রাশলেস ডিসি কারেন্ট। ব্রাশলেস ডিসি কারেন্ট হওয়ার জন্য এর পাওয়ার কনজিউমটা কিন্তু অনেক কম হয়। কারণ কি? কারণ এটার মোটর যেটা রয়েছে, সেই মোটরটা কিন্তু ব্রাশলেস হওয়ার জন্য এর মেকানিক্যাল পাওয়ারটা কিন্তু খুব কম লাগে। আর এটা সাপ্লাইটা কিন্তু অ্যাকচুয়ালি ডিসিতে, কারণ আমরা যখন সাপ্লাইটা দিই, সুইচে যে কারেন্টটা দিই, সেটা কিন্তু এসি কারেন্ট, এবং ওর ভেতরে একটা সার্কিট রয়েছে, সেটা এসি টু ডিসি কনভার্ট করে এবং পাখাটাকে ডিসিতে চালায়, যার জন্য টোটাল মেকানিক্যাল পাওয়ারটা কিন্তু এর খুব কম লাগে। এই জন্যই 28 ওয়াটের একটা খুব কম ওয়াটেজের একটা ফ্যান কিন্তু আমরা পেয়ে গেছি অ্যাটমবার্গের তরফ থেকে। তো বুঝতে পারছেন এর পাওয়ার কনজিউমটা কেন কম হয়। তো চলুন এবার এর ফিচার্সগুলো একটু দেখে নিই। তো এই হচ্ছে আমাদের বিএলডিসি ফ্যান। তো বিএলডিসি ফ্যানটা এবারে সুইচটা অন করে সমস্ত ফিচার্সগুলো এবারে আমরা দেখে নেব। তো চলুন এবার সুইচটা অন করি। এখন সুইচ অন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ওখানেতে এলইডি ইন্ডিকেট করলো আমাদেরকে। এবারে দেখুন এই যে রিমোটটা দেখতে পাচ্ছেন, এই রিমোটের যে পাওয়ার বাটনটা রয়েছে, সেই পাওয়ার বাটনটা যখন আমি প্রেস করব, তখনই কিন্তু দেখুন ফ্যান কিন্তু অন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ফ্যান কিন্তু অন হয়ে গেছে, ফ্যান কিন্তু রানিং কন্ডিশনে রয়েছে। তো এবার দেখতে পাচ্ছেন যে রিমোটটা দেখুন, রিমোট একটু ভালো করে দেখুন। রিমোটটাতে কিন্তু এখানেতে একটা বোর্ড রয়েছে 1 2 3 4 5 করে। তো 1 2 3 4 5 যেটা রয়েছে, এটা কিন্তু আমাদের স্পিড কন্ট্রোলার, যেটা রেগুলেটর বলি আমরা নর্মাল ফ্যানের, সেই এটাই হচ্ছে তার রেগুলেটর। এই যে 1-এর যখন দেবো, একবার যখন এটা 1টাতে প্রেস করব, দেখুন ওখানে কিন্তু একটা এলইডি ইন্ডিকেট করলো, তার মানে এটা কিন্তু ফ্যানটা 1 স্পিডে চলছে। এবারে যখন আমি 2 প্রেস করব, তখন দেখুন ওখানেতে 2টা এলইডি জ্বললো এবং ফ্যানের স্পিড একটু বাড়ছে। একইভাবে 3 যখন প্রেস করব, 3 স্পিডে চলছে, 4 এবং 5। দেখুন 5 স্পিডে কিন্তু এটা হাই স্পিডে, এটা সবথেকে হাই স্পিড এখন কিন্তু চলছে। এরপরেও যদি আপনার বেশি স্পিড চাই, তখন কিন্তু আমাদেরকে এই যে দেখতে পাচ্ছেন বুস্ট মাঝে যেটা রয়েছে, এটা বুস্টটাতে আমরা যদি প্রেস করি, তাহলে ফ্যানের স্পিড কিন্তু আরও বাড়বে। তো দেখুন, তো দেখতে পাচ্ছেন ফ্যানের স্পিড কিন্তু আরও অনেক বেড়ে গেল, একটা দারুণ একটা এয়ার ডেলিভারি করছে আমাদেরকে। তো এবার দেখুন যে ফ্যানের যে নিচে যে 3টে সুইচ রয়েছে, টাইমার, এলইডি আর স্লিপ, এই 3টে ফিচার্স এবার আমরা দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন যে টাইমার, এই টাইমারটা যখনই আমি একবার প্রেস করব, দেখুন ওখানেতে এলইডিটা কিন্তু একবার জ্বললো, তার মানে এটা কিন্তু 1 ঘন্টা পরে ফ্যানটা কিন্তু অফ হয়ে যাবে। এটা যখনই আবার প্রেস করব, তখন দেখুন 2টা এলইডি জ্বলছে, আমরা কিন্তু 2 ঘন্টা পরে ফ্যানটা কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আবার যদি প্রেস করি, তখন দেখুন 3 ঘন্টা পরে কিন্তু ফ্যানটা বন্ধ হয়ে যাবে। আর এটা কিন্তু টাইমারটা অফ হয়ে গেল। একবার 5টা ইন্ডিকেটারই জ্বলে যখন বন্ধ হয়ে যাচ্ছে, এটা কিন্তু অফ হয়ে যাচ্ছে। ঠিক আছে, এরপরে দেখুন যে স্লিপ যেটা রয়েছে, এখানে যখন আমি স্লিপটা প্রেস করছি, দেখুন এখন 4টে এলইডি জ্বলছে, তার মানে এটা স্পিডটা কিন্তু 1 ঘন্টা পর তার স্পিডটা কিন্তু 4-এতে নিয়ে আসবে, মানে 1 ঘন্টা পর 1 ঘাট করে কমতে থাকবে। এটাই হচ্ছে আমাদের স্লিপ মোডের কাজ, মানে 1 ঘন্টা পর পর স্পিডটা কমিয়ে আস্তে আস্তে লাস্টে কিন্তু বন্ধ করে দেবে। এটাই হচ্ছে স্লিপ মোডের কাজ। আর এখানে দেখতে পাচ্ছেন যে এলইডি যেটা রয়েছে, এলইডিটা যখন আমি প্রেস করব, দেখুন ওখানেতে 5টা এলইডি কিন্তু কন্টিনিউ জ্বলে রয়ে গেছে। তো এইটাই কিন্তু এলইডিটা কিন্তু জ্বলে থেকে যাবে, এবং এটা যদি চান আপনি রাত্রেবেলা এটা নাইট বাল্ব হিসাবে আপনি কাজ করাতে পারেন। তো এলইডিটা যদি আবার প্রেস করি, তখন কিন্তু ওখানেতে কিন্তু ওটা অফ হয়ে যাচ্ছে। তো ভিডিওটি দেখলেন, আশা করি ভিডিওটা খুব ভালো লেগেছে। তো অ্যাটমবার্গ ফ্যানের সম্বন্ধে যদি আরও কিছু কোয়ারি আপনাদের থেকে থাকে, তাহলে আমাকে অবশ্যই নিচেতে কমেন্ট করুন, এবং আমি যথাসম্ভব চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করবেন বন্ধুদের সাথে। আর চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। থ্যাঙ্কস ফর ওয়াচিং, বাই।